सारे गामा कारवां डिजिटल ऑडियो प्लेयर। इस तोहफे में है 5000 सुनहरे गाने और कुछ यादें। भोजपुरी सिनेमार अभिनेता असीम कुमार একদিন তার এক আত্মীয়াকে নিয়ে বম্বের আন্ধেরির একটি বাড়িতে যাচ্ছেন। এক বাঙালি মিউজিক ডিরেক্টর তার কোয়ারের জন্য লিড গায়িকা খুঁজছেন। অসীম কুমার তার পরিচিতাকে সেখানে নিয়ে যাচ্ছেন যদি একটা সুযোগ পাওয়া যায়। দুজনই সিঁড়ি দিয়ে উঠছেন, কানে হঠাৎ ভেসে এলো একটা গানের লাইন। ঢেউ উঠছে, কাড়াট উঠছে, ধাপে ধাপে গানের লাইন উঠছে আর নাচছে। তখনও হারমোনি কনসেপ্টটা সকলের কাছে খুব পরিচিত নয়। যাই হোক, তারা ঘরে গিয়ে দেখতে পেলেন গায়ক গায়িকাদের ভিড়ে পিয়ানোয় হাত দিয়ে দাঁড়িয়ে আছেন ছোটখাটো চেহারার একজন মানুষ। অসীম কুমার তার সেই আত্মীয়া গায়িকার সঙ্গে ওই মানুষটির পরিচয় করিয়ে দিলেন। ওই মানুষটির নাম সলিল চৌধুরী। গায়িকা সলিলবাবুকে সেই অর্থে তখনও চেনেন না। সলিলবাবু তখন তাকে একটা গান গাইতে বললেন। সেই গায়িকা শোনালেন মুকেশজির গাওয়া একটা গান। গান শুনেই সলিল চৌধুরী বুঝতে পারলেন তার কোয়ারের জন্য লিড সিঙ্গার এসে গেছেন। সেদিনের অসীম কুমারের সেই আত্মীয়া আর কেউ নন, সবিতা চৌধুরী। আজ সারেগামা উইকেন্ড ক্লাসিকে শুনব সবিতা চৌধুরীর গান আর কিছু কিছু গল্প। গানের এই সফরে আমি দেব আপনাদের সঙ্গে। শুরুতেই শুনব 1958 সালে সলিল চৌধুরীর কথা এবং সুরে সবিতা চৌধুরীর প্রথম রেকর্ড হওয়া সেই গান। দুপিঠের দুটো গানই সুপারহিট হয়েছিল। এক পিঠে ছিল মরি হায় গো হায়, আর অন্য পিঠে ছিল এই গানটি। শরীর এই ঝড় ঝড় ঝরনা ঝরনা হায় মরি হায় মরি হায় রে ঝরনা ঝরে রে তুলে এই গুন গুন গুঞ্জন তুজো না যাই চলে যাই চলে যাই রে রহে না ঘরে রে ঝরনা ঝরে রে রহে না ঘরে রে ঝরনা ঝরে রে রহে না ঘরে রে শরীরও এই ঝড় ঝড় ঝরনা ঝরনা হায় মরি হায় মরি হায় রে ঝরনা ঝরে রে শরীরও এই গুন গুন গুঞ্জন তুজো না যাই চলে যাই চলে যাই রে রহে না ঘরে সলিলবাবু এবং সবিতা চৌধুরী দুজনেই তখন বম্বে থাকেন। একদিন সলিলবাবু সবিতা চৌধুরীকে বললেন একটা টেলিগ্রাম এসেছে অল ইন্ডিয়া রেডিও কলকাতা থেকে, লাইট মিউজিক সেকশনে একটা বাংলা গান গাইতে হবে। সবিতা চৌধুরী তখনও বাংলা গান করেননি, ফলে খুব চিন্তায় পড়ে গেলেন। বাংলা গান গাইবেন কী করে, তাছাড়া কার গানই বা গাইবেন? সলিল চৌধুরী বললেন ও হয়ে যাবে, চলো না হয় আমিও সঙ্গে যাচ্ছি। প্রথম কলকাতায় এলেন সবিতা চৌধুরী সলিলবাবুর সাথে। নির্দিষ্ট রেকর্ডিংয়ের দিনে গেলেনও স্টুডিওতে। স্টুডিওতে ঢুকছেন সঙ্গে সলিলবাবু। তখনও সবিতা চৌধুরী জানেন না কী গান গাইবেন। স্টুডিওতে ঢুকে দেখলেন সব মিউজিশিয়ানরা বসে আছেন। যিনি অ্যারেঞ্জমেন্ট করছিলেন
তার সাথে সলিলবাবু পরিচয় করিয়ে দিলেন সবিতা চৌধুরীর। তখন তিনি জিজ্ঞেস করলেন, কি গান গাইছেন? সবিতা চৌধুরী বললেন, আমি কিছুই জানি না, কার গান? তখন মিউজিশিয়ানরা হাসছেন। এই অবস্থায় হারমোনিয়াম টেনে নিলেন সলিলবাবু। সবিতা চৌধুরী এবার পুরো বিষয়টাই বুঝলেন যে তাকে সলিলবাবুর গানটাই গাইতে হবে। সলিলবাবু গানটির স্থায়ী অংশটুকু মাথায় নিয়ে এসেছিলেন, গানটির বাকি অংশ সেখানেই লেখা হলো, সেখানেই সুর হলো, আর সেখানে বসেই গানটি শিখলেন সবিতা চৌধুরী। আর তারপর গানটি গাইলেন। হলুদ গাঁদার ফুল দেনে দে, সাত নদী হার কানে ঝুমকো লতা, রূপকুমারী মেয়ে মন করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে। হলুদ গাঁদার ফুল দেনে দে, সাত নদী হার কানে ঝুমকো লতা, রূপকুমারী মেয়ে মন করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে। হলুদ গাঁদার ফুল দেনে দে। কনক চাপা কনক চাপার ফুল দেনে দে, কামরাঙা রং শাড়িতে কুমকুম, রূপকুমারী মেয়ে মন করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে। হলুদ গাঁদার ফুল দেনে দে। সারেগামা উইকেন্ড ক্লাসিক্সে আজ সবিতা চৌধুরীর গান এবং গল্প। তিনি বড় হয়েছিলেন বেনারস এবং দিল্লিতে। বেশ উচ্চবিত্ত বাড়ির মেয়ে ছিলেন তিনি। বাবা ছিলেন রিজার্ভ ব্যাংকের ডিরেক্টর। বেনারস দিল্লি হয়ে অবশেষে বম্বে। দিল্লিতেই ক্লাসিক্যাল শিখেছিলেন সবিতা চৌধুরী। মুম্বাইতে ঠাকুমা একদম পছন্দ করতেন না গান শেখা। তিনি বলতেন, মেয়েরা গান শিখলে নাকি বাইজি হয়ে যাবে। ফলে তিনি যখন পুজো দিতে যেতেন তখনই ক্লাসিক্যাল শিখতে হতো। বাড়িতে এসেও একজন গান শেখাতেন, তার নাম রাম লক্ষ্মণ জয়পুরওয়ালা। বম্বেতে থাকাকালীনই ক্লাসিক্যাল ছেড়ে ফিল্মের গান ফাংশনে গাইতেন সবিতা চৌধুরী। আর পুরুষ গায়কদের গানই তার সবচাইতে বেশি প্রিয় ছিল। এমনকি মুকেশজির গান বেশি করে গাইতেন। সলিল চৌধুরীর সঙ্গে যেদিন প্রথম দেখা হয়েছিল সেদিনও গেয়েছিলেন চন্দন সাওয়াদান। তখনও বাংলা গান জানতেন না সবিতা চৌধুরী। পুজোয় বাংলা গান নিয়ে তার কোনো আইডিয়াও ছিল না। অবশেষে সলিল চৌধুরীর সঙ্গে পরিচয় হবার পর জীবনটাই কেমন যেন বদলে গেল তার। বাংলা গানেই নতুনভাবে আবিষ্কার হল সবিতা চৌধুরীকে। প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছা হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওড়ে আর ফেরে, প্রজাপতি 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 আমার মনের মতো ছোট এক ছেলে, তার জাল নিয়ে পিছু ধায় ধরতে ধরতে চায়, প্রজাপতি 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 প্রজাপতি।
প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছা হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওরে আর ফেরে প্রজাপতি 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 হয় সারাদিন ধরে ধরে ছোট্ট ঝুলিতে ভরে একদিন ঘরে ফিরে যায় লাল নীল সাদা কালো হলদে বেগুনি রং কত শত প্রজাপতি হয় সারাদিন ধরে ধরে ছোট্ট ঝুলিতে ভরে একদিন ঘরে ফিরে যায় খুলে দেখে সে দেখে যে ঝরে ঝরে প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছা হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওরে আর ফেরে প্রজাপতি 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 আমার মনের মতো ছোট এক ছেলে তার জাল নিয়ে কিছু ধার ধরতে ধরতে চায় প্রজাপতি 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 আমার ইচ্ছা হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওরে আর ফেরে প্রজাপতি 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 আমার মনের মতো ছোট এক ছেলে তার জাল নিয়ে পিছু ধায় ধরতে ধরতে যায় প্রজাপতি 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 অসাধারণ একজন গায়িকা হওয়া সত্ত্বেও সলিল চৌধুরীর স্ত্রী হিসেবেই বেশি পরিচিত হয়ে থাকলেন সবিতা চৌধুরী। হয়তো অনেকটা সে কারণেই অন্য সুরকারদের গানে তাকে খুব একটা পাওয়া যায়নি, কিন্তু যতটুকু সুযোগ পেয়েছেন পুরোটাই তার সদ্ব্যবহার করেছেন। সলিল চৌধুরীর বন্ধু ছিলেন নচিকেতা ঘোষ। ১৯৫৮ সালে নচিকেতা ঘোষের সুরে গান গেয়েছিলেন সবিতা চৌধুরী। কি অসাধারণ জনপ্রিয়তা পেয়েছিল গান দুটো তা শুনলেই বোঝা যায়। এক পিঠে ছিল পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখায় ডাগর ডাগর চোখে, আর অন্য পিঠের গানটি লিখেছিলেন সলিল চৌধুরী। নচিকেতা ঘোষ ছাড়াও সুধীন দাশগুপ্তের সুরে মাত্র চারখানা গান গেয়েছিলেন সবিতা চৌধুরী। সলিল চৌধুরী বাদে নচিকেতা ঘোষ, সুধীন দাশগুপ্ত এবং সলিলবাবুর ভাই সুহাস চৌধুরী ছাড়া আর কোনো মিউজিক ডিরেক্টর সবিতা চৌধুরীকে নিয়ে কোনো এক্সপেরিমেন্ট করেননি। আফসোস, যদি সেটা হতো তাহলে এই শিল্পীর গলায় আরও অন্য রকমের কিছু অসাধারণ গান শ্রোতারা শুনতে পেতেন। সারেগামা উইকেন্ড ক্লাসিক্সে শুনছি সবিতা চৌধুরীর গান। পরপর দুটো গান শুনব, প্রথমে সলিল চৌধুরীর লেখায় নচিকেতা ঘোষের সুরে সেই বিখ্যাত গানটি, এবং তারপরে শুনব সুধীন দাশগুপ্তের সুরে আরও একটি গান। তুমি আমার দিনু
I hope you're enjoying this episode of Weekend Classic Radio Show. Do like this video and share this episode with your friends and family. And don't forget to subscribe Sarigama Bengali YouTube channel. Barashare, jare me gure jare shomoy holo e bhara badore she ashbe na re সলিল সবিতা কম্বিনেশন গানের জগতে এক অবিস্মরণীয় সৃষ্টি। অথচ সেভাবে ঘরে বসে রেওয়াজ করিয়ে কোনো দিন স্ত্রীকে গান তোলাননি সলিল চৌধুরী। কাজের ফাঁকে ফাঁকেই গান তুলতেন সবিতা চৌধুরী। অধিকাংশ গানের রেকর্ডিং হয়েছিল বোম্বেতে। এমনও হয়েছে অনেকদিন যে স্টুডিওতে প্রথম গানটা রেকর্ড করার পর সবিতা চৌধুরী চলে গেছেন ছেলে মেয়েদের স্কুল থেকে নিয়ে আসতে, ফিরে এসে আবার দ্বিতীয় গানটা রেকর্ড করেছেন। অথচ কোথাও সুর বা গলা এতটুকু নড়েনি।
গানের পাশাপাশি সংসারকেও দারুণভাবে সামলেছিলেন সবিতা চৌধুরী। একদিকে জিনিয়াস স্বামী, অন্যদিকে ছোট ছোট ছেলে মেয়ে। হয়তো সেজন্যই খুব বেশি গান গাওয়া হয়নি তার, কিন্তু যে কটা গান তিনি গেয়েছেন প্রত্যেকটাই এক একটা মাইলস্টোন হয়েছে। সারেগামা উইকেন্ড ক্লাসিকে কিছু গল্প কিছু গান সবিতা চৌধুরীকে নিয়ে। বাংলা আধুনিক গানের পাশাপাশি হিন্দি ছায়াছবিতেও গান করেছেন সবিতা চৌধুরী, সেসব গানও সুপার ডুপার হিট। বাংলা বেসিক গানের তুলনায় বাংলা সিনেমায় তার গাওয়া গানের সংখ্যা কম, কিন্তু যে কটা গান তিনি গেয়েছেন তা আজও মানুষের মুখে মুখে ফেরে। মর্জিনা আবদুল্লাহ ছবিতে অনুপ ঘোষালের সঙ্গে জুটি বেঁধে যে গানটি তিনি গেয়েছিলেন তা তো আজ প্রায় কিংবদন্তির পর্যায়ে পৌঁছে গেছে। কিনু গোয়ালার গলি ছবিতে সবিতা চৌধুরীর গাওয়া গানটি তার কেরিয়ারের অন্যতম সেরা গান। এই গানে অন্য সবিতা চৌধুরীকে খুঁজে পাওয়া যায়। যে গান দুটোর কথা বললাম, এবার শুনি সেই গান দুটো। মার ঝাড়ু মেরে ঝেটিয়ে বিধে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেটিয়ে বিধে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল। না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল কি ছিছি ইত্তা জঞ্জাল, ছিছি ইত্তা জঞ্জাল। মার ঝাড়ু মেরে ঝেটিয়ে বিধে কর, যত আছে নোংরা সবই ঠ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল। না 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 মর্জিনা, না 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 মর্জিনা, তার চেয়ে তুই বল ছিছি ইত্তা জঞ্জাল, ছিছি ইত্তা জঞ্জাল। মার ঝাড়ু মেরে ঝেটিয়ে বিধে কর। Thank you.
না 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 মর্জিনা না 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 মর্জিনা তার চিনি তুই বল চিচি এত্তা জঞ্জাল চিচি এত্তা জঞ্জাল মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে দিলে পো না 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 মর্জিনা তার চিনি তুই বল ছিছি এত্তা জঞ্জাল ছিছি এত্তা জঞ্জাল I hope you are enjoying this episode of Weekend Classic Radio Show. Do like this video and share this episode with your friends and family. And don't forget to subscribe to Saregama Bengali YouTube channel. রোম্যান্টিক গানে অনন্য সলিল চৌধুরীকে আমরা পেয়েছি, যেখানে তার সৃষ্টিকে ভাগ করে নিয়েছেন লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায় এবং সবিতা চৌধুরী সহ আরও অনেকে। কিন্তু সলিল চৌধুরীর গণসঙ্গীতে তার সৃষ্টিকে অমর রূপ দিয়েছেন সবিতা চৌধুরী। ওরকম গলার রেঞ্জ, ওরকম হারমোনি, এ যেন সবিতা চৌধুরীর জন্যই তৈরি।
আর তাই সবিতা চৌধুরীর গানের কথা বলতে গেলে শুধু বেসিক বা সিনেমার গান নয়, গণসঙ্গীতের কথাও আসবে। আম জনতার গান, যে গান শুনে মানুষ উজ্জীবিত হতো, সেই জনতার গানও জনগণের মাঝে দাঁড়িয়ে গিয়েছেন সবিতা চৌধুরী। সারেগামা উইকেন্ড ক্লাসিক্সে শুনছেন সবিতা চৌধুরীর গান এবং গল্প। চিরচেনা রোম্যান্টিক বা সিনেমার গানের বাইরেও অন্য সবিতা চৌধুরীর ব্যাপ্তি এই গানে। সঞ্চিত শক্তি দিয়েছে সারা হিমগির শূন্য কি সূর্যের ইশারা, যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা হিমগির শূন্য কি সূর্যের ইশারা, সুর উচ্চল দলে দুর্বার দিকে তটিনী উত্তাল তালে উত্তম নাচে মুক্ত শত নটিনী, যাত্রা সুর উচ্চল দলে দুর্বার দিকে তটিনী উত্তাল শুধু সুপ্ত যে নব প্রাণে জেগেছে রণ সাজে সেজেছে অধিকার অর্জনে, এই শুধু সুপ্ত যে নব প্রাণে জেগেছে রণ সাজে সেজেছে অধিকার অর্জনে, আহ্বান আহ্বান শোনো আহ্বান খেলে বন্যার মতো বেরিয়ে, আহ্বান
আকাশে মাঠা কোন পেরিয়ে প্রস্তর ধরা প্রস্তর ছেলে কন্যার মতো পেরিয়ে যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা হিমগির সুন্দর সূর্যের ইশারা যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সারা হিমগির সুন্দর সূর্যের ইশারা যাত্রা শুরু উচ্ছল বলে দুর্বার বেগে তটিনী উত্তাল তালে উত্তাম নাচে মুক্ত শত নটিনী যাত্রা শুরু উচ্ছল বলে দুর্বার বেগে তটিনী উত্তাল তালে উত্তাম নাচে মুক্ত এই শুধু সুপ্ত যে নব প্রাণে জেগেছে রণ সাজে সেজেছে অধিকার অর্জনে এই শুধু সুপ্ত যে নব প্রাণে জেগেছে রণ সাজে সেজেছে অধিকার অর্জনে আহ্বান আহ্বান শোনো আহ্বান আসে মাঠ ঘাট কোন পেরিয়ে প্রস্তর বাধা প্রস্তর খেলে কন্যার মতো পেরিয়ে আহ্বান শোনো আহ্বান আসে মাঠ ঘাট কোন পেরিয়ে বাংলা গানের পাশাপাশি হিন্দি ছবিতেও গান করেছেন সবিতা চৌধুরী। এমন বহুবার হয়েছে যে বাংলায় আগে গানটা গেয়েছেন সবিতা চৌধুরী, পরে হিন্দিতে গেয়েছেন অন্য শিল্পীরা, আবার হিন্দি গানটিও পরে বাংলায় বেসিক গানে গলা মিলিয়েছেন সবিতা চৌধুরী, এমনটাও হয়েছে। 1975 সালে আনোখা দান ছবিতে কিশোর কুমার এবং সবিতা চৌধুরী ডুয়েট গাইলেন আই ঘির ঘির, অথচ তার বহু আগে 1966 সালে বাংলা গানটা গেয়েছিলেন সবিতা চৌধুরী। আর এ কথা নতুন করে বলে দিতে হয় না বাংলা গানটা কিরকম সুপার হিট হয়েছিল। ওই ঘুম ঘুম ঘুমন্ত ঘুম ঘুম পাহাড় দূর দূর দিগন্তে পড়ে তার ছায়া রে মোর মন আন মনে জানি না কেন কেন জানি না তা জানি না ওই ঘুম ঘুম ঘুমন্ত ঘুম ঘুম পাহাড় দূর দূর দিগন্তে পড়ে তার ছায়া রে মোর মন আন মনে জানি না কেন কেন জানি না তা জানি না অনন্ত শূন্যতে ভাসে রে মনে হয় চাওয়া পাওয়া নয় কিছু নয় কেন জানি না তা জানি না ওই ঘুম ঘুম ঘুমন্ত ঘুম ঘুম পাহাড়ে দূর দূর দিগন্তে পড়ে তার ছায়া রে মোর মন আন মনে জানি না কেন কেন জানি না তা জানি না আহা চলন্ত নদী যদি ছোটে রে মন মন বৈরাগী শিশুর মতো কেন জানি না তা জানি না
ওই ঘুম ঘুম ঘুমন্ত ঘুম ঘুম পাহাড়ে দূর দূর দিগন্তে পড়ে তার ছায়ারে মোর মন আন মন জানি না কেন কেন জানি না তা জানি না আহা সবিতা চৌধুরী ছিলেন সলিল চৌধুরীর প্রধান অ্যাসিস্ট্যান্ট। সলিল চৌধুরীও অনেক ডিপেন্ড করতেন তার স্ত্রীর ওপর। এমন অনেক সময় হয়েছে মধ্যরাতে সুর মাথায় এসেছে সলিলবাবুর, সঙ্গে সঙ্গে ডাক পড়েছে সবিতা চৌধুরীর, সেই সুর গলায় তুলে নেবার জন্য। সেই সুর তিনি আবার পরে তোলাতেন অন্য শিল্পীদের, কিশোর কুমার, মুকেশ, দক্ষিণী গায়িকা জানকী, সুশীলা, চিত্রা, সবাই গান তুলতেন সবিতা চৌধুরীর কাছে। তবে গান তুলিয়ে আনন্দ পেয়েছিলেন দুজন মানুষকে, এক যশুদাস, অন্যজন আশা ভোসলে। চেম্মিন ছবিতে যে গান গেয়েছিলেন মান্না দে, সেই সুরেই বাংলা গান গাইলেন শ্রীকান্তের উইল ছবিতে যশুদাসের সঙ্গে। আবার ১৯৭৩ সালে যে বাংলা গান গেয়ে শ্রোতাদের মাত করে দিয়েছিলেন, সেই গানই হিন্দিতে তোলালেন আশা ভোসলেকে প্রায় ২৩ বছর পর। বাংলা গানের জগতে এই মাইলস্টোন গান দুটো এবার পরপর শুনব। নাম শকুন্তলতা যেন বৃন্ত চ্যুত ফুল ভা, নাম শকুন্তলতা যেন বৃন্ত চ্যুত ফুল ভা, ছন্দময়ী যেন তিনি বন হরিণী, সে আমার নাম শকুন্তলতা। সখী রে প্রিয়মদে অনুসুয়ে বলনা, সখী রে প্রিয়মদে অনুসুয়ে বলনা, দেখি রে আমার হলো মনে মন রাইনা, কেন তার হেরিলা হরিল সবই আমার রাজা ধীরাজ কুমার, মনমৃদ সে করি শিকার অন্তরালে যায়, নীলাকার বোঝাধার রাজা ধীরাজ কিসেরি রাজা আমি কি হবে সিংহাসনে, কিসেরি রাজা আমি কি হবে সিংহাসনে, হীরামণি মানিকে বিলাসে ও বেশনে, ভিখারি তাহারি প্রেমে হয়েছি মেনেছি হার, নাম শকুন্তলতা যেন বৃন্ত ছুত ফুল ভা, ছন্দময়ী যেন তিনি মন হরিণী, সে আমার নাম শকুন্তলতা। প্রেম জ্বরে জ্বর জ্বর কি আকাশে ধরো ধরো, প্রেম জ্বরে জ্বর জ্বর ঝরে ঝরো ঝরো হয়েছি মরি, যদি তারে বলো নাহি অভিযোগ আমার রাজা ধীরাজ কুমার, মনমৃদ সে করি শিকার অন্তরালে যায় চারিয়ারি, নাম শকুন্তলতা, নাম শকুন্তলতা। Love this episode? Offline this video now and enjoy the show anytime, anywhere.
I hope you're enjoying this episode of Weekend Classic Radio Show. Do like this video and share this episode with your friends and family. And don't forget to subscribe Saregama Bengali YouTube channel. Guru Guru Megheru Mandro Bahare Holo Shuru Bajna Bijuli Re Tare Jhare Bari Dhar Khonalo Adhar Na Jeo Na Na Jeo Na Go Na Jeo Na Na Jeo Na সুরে এলো বর্ষা তাই মন মাটি হলো সরসার ঝিম ঝিম সুরে এলো বর্ষা তাই মন মাটি হলো সরসা তুমি আছো তাই এত ভরসা না হলে বৃথায় শাওন ঘনায় তারে ঝরে বাড়ি ধার ঘনালো আধার না যেও না না যেও না গো না যেও না না যেও না কিছু কিছু স্বপ্ন যে বাধা মানে না কোথায় সীমানা তার তা জানে না কিছু কিছু স্বপ্ন যে বাধা মানে না কোথায় সীমানা তার তা জানে না সব ভেঙে চড়ে তবু থামে না বন্যার মতো ভেসে যায় অজানায় জানা সবিতা নামের অর্থ সূর্য হলেও তা চিরকাল সলিল নামের সূর্যের ছায়া হয়ে থেকে গেছেন। ডাক নাম ছিল ছুটি, না গান থেকে কখনো ছুটি নেননি। সলিলবাবু চলে যাওয়ার পর নতুন করে আর হয়তো গান রেকর্ড করেননি, কিন্তু বেশ কিছু অনুষ্ঠানে তাকে পাওয়া গেছে গানে আর গান তৈরির গল্প বলতে। বাংলা গানের জগতে এরকম গলা এর আগে কখনো আসেনি। যে গান গেয়েছেন মনে হয়েছে এ যেন শুধু তারই জন্য। সময় হয়েছে আজকের উইকেন্ড ক্লাসিক্স থেকে বিদায় নেবার। বাংলা সিনেমার ইতিহাসে রাজেন তরফদারের গঙ্গা ছবিটি আজও সিনেমা পিপাসুদের গবেষণার বিষয়। এ ছবির সুরকার সলিল চৌধুরী আর ছবির সেরা গানটি গেয়েছিলেন সবিতা চৌধুরী। তার গায়কি, তার এক্সপ্রেশন শ্রোতারা কোনো দিনও ভুলবে না। গঙ্গার মতোই তা চির বহমান। গঙ্গা গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে, গঙ্গা রাখিয়া যতনে বুকে নিয়া মা গো তুলায় আশার ঢেউ দিয়া রে, গঙ্গা গঙ্গার
সপ্তাহে উইকেন্ড ক্লাসিক রেডিও শোয়ে নতুন নতুন গল্প আর গান শুনতে সাবস্ক্রাইব টু সারেগামা বেঙ্গলি ইউটিউব চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন অন দ্য অ্যাপ। শরীর এই ঝড় ঝড় ঝরনা ঝরনা হয় বুড়ি হয় বুড়ি হয় রে ঝরনা ঝরে রে শরীর এই গুন গুন গুঞ্জন তুজো না যাই চলে যায় রে নাহে না ঘরে রে।